জানি তোর লাইফে আমার থেকেও ভালো কেউ এসে গেছে, আমার কোনো গুরুত্বই নেই তোর কাছে, আর কেনই বা থাকবে, আমি তো তোর যোগ্যই না। সব কিছু জেনে শুনে আমার সাথে নাটকটা করার কি দরকার ছিল তোর? ছেড়ে যখন দিবি তখন আমার মনটা নিয়ে খেলার কি খুব দরকার ছিল তোর? তোকে ভোলার অনেক চেষ্টা করেছি, নিজেকে অনেক বুঝিয়েছি, তবুও তোকে বলতে পারছি না। কেন জানিস? কারণ আমার ভালোবাসার মধ্যে কোনো খাদ ছিল না। এই অল্প কয়েকটা দিনে তোকে বেশি আপন ভেবে ফেলেছি, এই অল্প কয়েকটা দিনে তোকে অনেকটাই বেশি ভালোবেসে ফেলেছি। কিন্তু তুই বুঝলি না আমার নিঃশ্বাস্ত ভালোবাসাটা, তুই বুঝলি না সত্যিকারী প্রেমটা। তুই আমার জীবনে এসেছিলিস নিজের প্রয়োজন মেটানোর জন্য, আমাকে ব্যবহার করার জন্য, আর যখনই আমার প্রয়োজন ফুরিয়ে গেল ঠিক তখনই তুই আমাকে ফেলে দিলি। একবার ভেবে দেখলি না যে আমিও একটা মানুষ, আমারও কষ্ট হয়, আমার মধ্যেও ফিলিংস আছে, আমারও চোখের জল ঝরবে। তোর সামনে দুটো হাত জোর করে বলছি, কারো মন নিয়ে খেলিস না, কারো ফিলিংস নিয়ে খেলিস না। কাউকে সত্যিকারই ভালোবাসার পর যখন সে সেরে চলে যায় তখন সত্যি খুব কষ্ট হয়। হয়তো আমার থেকে ভালো কাউকে পাবি, কিন্তু আমার থেকে বেশি ভালো কেউ তোকে বাঁচতে পারবে না। সত্যি কথা বলতে কি, তোর রূপ গুণ ফিগার এসব কিছু দেখে তোকে ভালোবাসিনি। তোকে ভালোবেসেছিলাম কারণ তোকে আমার পৃথিবী ভেবেছিলাম, তোর হাঁটতা ধরে জীবনের শেষ রাস্তা পর্যন্ত হাঁটতে চেয়েছিলাম। কিন্তু বুঝতে পারিনি মাঝপথে তুই আমার হাঁটতা ছেড়ে চলে যাবি। আজ আমি একা, সাথে আছে কিছু স্মৃতি আর বুক ভরা ভালোবাসা। তোর হাসি ভরা মুখটা আজও আমার চোখের সামনে ভাসে, তোর মিষ্টি মিষ্টি কথাগুলো আজও আমার কানে বাজে। জানি তোর কাছে আজ আমার কোনো গুরুত্বই নেই, তোর কাছে আমি মানে একটা অতীত মার্ত, তোর কাছে আমি মানে একটা খারাপ স্বপ্ন, আর সেই স্বপ্ন ভেঙে তুই রঙিন দিনে জীবন যাপন করছিস। কিন্তু তুই একটা জিনিস ভাবছিস না যে এই ঝলমলে দিন এক সময় শেষ হবে এবং তারপরে আসবে রাত, হ্যাঁ অন্ধকার রাত। কিন্তু তুই ভয় পাস না, আমি আজও মশাল হাতে দাঁড়িয়ে আছি পথ দেখানোর জন্য, আমি আজও দাঁড়িয়ে আছি সেই রাস্তার কোণে যেখান থেকে তুই আমার হাঁটটা ছেড়ে চলে গিয়েছিলি, আমি আজও দাঁড়িয়ে আছি তোর অপেক্ষায় আর আজীবন দাঁড়িয়ে থাকবো। কি জানিস, সত্যিকারই ভালোবাসায় কোনো চাওয়া পাওয়া থাকে না, বাস্তবে তুই নাই বা হলি কিন্তু স্বপ্ন তো তুই আমার। আজ আমার কষ্টটা তুই বুঝতে পারবি না, আমার কষ্টটা তুই সেই দিনই বুঝতে পারবি যেদিন তুইও কাউকে সত্যিকারই ভালোবাসবি আর সেই মানুষটা তোকে ছেড়ে চলে যাবে। আমার ভালোবাসাটা নিঃস্বার্থ ছিল, তাই আজও আমি তোকে ভালোবাসি। যদি কোনোদিন নিজের ভুল বুঝতে পারিস তাহলে কোনো কিছু না ভেবে ফিরে আসিস, কারণ আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো শুধু তোরে জন্যে। টেস্টের পক্ষ থেকে আমি মনের বন্ধু, সত্যিকারই ভালোবাসাগুলো নিঃস্বার্থ হয়, সত্যি কাউকে ভালোবাসলে তার জন্য সারাটা জীবন অপেক্ষা করা যায়। আর আমাকে কমেন্ট বক্সে জানাও যে এখন সত্যিকারী ভালোবাসা আছে নাকি সবই নাটক। ভিডিওটা তোমার হারানো প্রেমিক বা প্রেমিকার সাথে শেয়ার করতে ভুলো না।